আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। পরিশ্রমের সফলতা আনে, বসে বসে খেলে রাজার ভাণ্ডারও টিকে থাকে না। আগে কাঠমিস্ত্রিরা এভাবেই কাজ করত, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে। কিন্তু এখন ডিজিটাল মেশিনপত্র এসে আগেকার মিস্ত্রিদের কাজকাম অনেক কমে গেছে। তারপরেও জীবিকার তাগিদে যারা এখনও টিকে আছে তাদেরকে প্রচুর লড়াই করে টিকে থাকতে হচ্ছে। এজন্য যারা ফার্নিচার বানান তারা এনাদের কাছ থেকেও কিছু বানাবেন। সকলে ভালো থাকবেন।